মাছটা দেখে চিনতে পারছো? এই মাছটা কিন্তু আমার ভীষণ প্রিয়। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হলো লোটে মাছ। তো আজকে বানাবো লোটে মাছের ফিশ চপ। তো সেই জন্যই প্রথমেই আমি যেটা করেছি, মাছগুলোকে ধুয়ে মাঝখানের কাঁটাগুলোকে বের করে নিয়েছি। লোটে মাছ যেহেতু খুবই নরম হয়, তো সাবধানে এটা করতে হবে, না হলে আমার মতো অবস্থা হবে। দেখেছো কেমন মাছগুলো একটু নরম হয়ে গেছিলো। তারপর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ধনেপাতা, আদা, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেটা আর নুন দিয়ে আমি ভালো করে মাছটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেবো, যাতে মশলাগুলো ঢোকে। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে নিয়ে নিয়েছি ময়দা আর গোলমরিচ দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। দেখো মিক্স করা হয়ে গেছে। তারপর আমার যে মাছটা মাখানো ছিল সেটা দিয়ে আমি দুপিঠটা কোট করে নেব। এই কোটিংটা করলে মাছটা যখন ভাজবে তখন ভেঙে যাবে না। তারপর আমার একটু মশলা বেঁচেছিল, সেটা দিয়ে দিয়েছি এটার মধ্যে, আর একটু জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, তো মিডিয়াম একটা আমরা ব্যাটার করে নেব। তো এখানে আমার দেখো মোটামুটি ব্যাটারটা করা হয়েই গেছে। আর এখানে আমি যে মাছটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে আবার দুপিঠ ভালো করে কোট করে নেব। আর এখানে আমি এরপর ব্রেড ক্রাম্ব হিসেবে ইউজ করেছি হচ্ছে বিস্কুটের গুঁড়ো। তোমরা চাইলে পাউরুটিকে গুঁড়ো করেও নিতে পারো। দেখো বিস্কুটের গুঁড়োর মধ্যে এটা আমি দিয়ে আবার ভালো করে কোট করে নিচ্ছি দুবার। এই বিস্কুটের গুঁড়োটা দিলে না এটা খুব মচমচে হয় আর টেস্টিও হয়। তো এখানে আমার কোট করা হয়ে গেছে। আর এদিকে দিয়ে দিয়েছি তেল। তো তারপর দিয়ে দিয়েছি চপগুলো। এগুলো না লো ফ্লেমে ভাজবে, তাহলে মাছটা ভেতরে কাঁচা থাকবে না। দেখো একটু লাল লাল হয়ে গেছে। তো ভালো করে দুপিঠ আমি ঠিক করে মাছ ভেজে নিচ্ছি। ঠিক এরকম লাল লাল যখন হবে তখন তোমরা তুলে নেবে। দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে। যদিও শেপটা ভালো হয়নি, তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। তোমরা এগুলো গরম ভাতের সাথেও খেতে পারো, ডালের সাথে, আবার ইভিনিং স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। সত্যি বলছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এরকমই আরও ব্লগ দেখতে থাকলে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট করে পাশে থেকো। আসবো আরও নিউ নিউ ভিডিও নিয়ে। তো তোমরা এরকম ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো।